My dear students, welcome to your favorite channel, English Learning Assam. Today, I start the textual question solution of the poem A Photograph, which is written by Sheila Tolson. Maromor Satru Satri Hakol, Azimoy Tumalokor Agot, Sheila Tolson Elika, A Photograph Kovitatir, Ketaman. टेक्सुअल क्वेश्चन तुम लोग आगत मैं आज आलोचना करम गति के तुम लोग आज भिडिओ प्रथम शेष ले सबा और जिस मरम छात्र छात्री मोर चेनेल नतुनक संजोग मोर चेनेल सबसक्राइब करा ना तुम लोग चेनेल सबसक्राइब करा और अनगत दिन मैं आपलोड कर नतुन भिडिओ आपडेट पाने बेल आइकन क्लिक करा भिडिओ देखी जो तुम लोग भल लगे लाइक करा सरको हम कमेन्ट कर बंधु बान्धवीर शेयर करा क्यों तुम लोग शेयर कारोबार बृह उपकार पारे और तुम लोग कथा कह दूँ तुम लोग घर भाईटी भन्टी आसे सी क्लास नाइन टेन पढ़ी आसे मोर नाइन टेन क्लास मेथ्सर एन चेनेल आई चेनेल नाम हल मेथ्स और हे चेनेल और ये चेनेल लिंक डिस्क्रिप्शन दिया से तुम लोग ताते गई हे चेनेल दुटा उपभोग करा निश्चय तुम लोग चेनेल दुटार भिडिओर जरिए उपकार मैं आशा रखिल बोला इतना आम समय लस नक मूल आम पार्ट लह टेक्सुअल क्वेश्चन प्रथम क्वेश्चन तो हल क्वेश्चन नम्बर वन व्हाट डज द वर्ड कार्डबोर्ड डिनोट इन द पोएम व्हाई हैज दिस वर्ड बीन यूज्ड यार क्वेश्चन तो की कैसे व्हाट डज द वर्ड कार्डबोर्ड डिनोट इन द पोएम कविताटित कार्डबोर्ड शब्दटे की बुझाइछे की डिनोट करिछे Why has this word been used? A word to kyo byabohar kora hoyechil? Kyo byabohar kora hoyeche? Answer: The cardboard denotes the photograph of the poet's mother and her two girl cousins. The cardboard denotes cardboard e nirdesh kore the photograph of the poet's mother kobir makor photo And her two girl cousins. আৰু তাইৰ দুজনী খুৰাকৰ ছোৱালীৰ কথা কাৰ্ডবৰ্ডে কি কৰে ডিনোট কৰে বুজি পালানে প্ৰথম প্ৰথম অংশটোৰ আমি আনসাৰ কৰিলোঁ ফাৰ্ষ্ট পাৰ্টৰ আনসাৰ কি হৈ গ'ল দা কাৰ্ডবৰ্ড ডিনোটছ দা ফটোগ্ৰাফ অফ দা পোয়েটছ মাদাৰ এণ্ড হাৰ টু গাৰ্ল কাজিনছ ছেকেণ্ড পাৰ্টটো কি আছিল হোৱাই হেজ দিছ word been used this answer this word has been used because the photograph is now just a piece of paper with a memory as the poet's mother is dead now it shows that human life is transitory and cardboard which remains a memorable piece of paper this word has been used ei shabdoto byabohar kora hoyse because karon the photograph is now just a piece of paper photograph to ekhon matro kagojor tukra he with a memory mane smoronor smritire মেমরি একটা কাগজে এজ দ্য পোয়েটস মাদার ইজ ডিড নাও যেহেতু এতে আর কবির মাক নাই কবির মাকে এতিয়া কবির মাকর মৃত্যু হয়েছে গতি মৃত্যু হওয়ার কারণে সেই কার্ডবোর্ডটো কি হয়েছে কার্ডবোর্ডের ফটোটো এতিয়া মাত্র কাগজের টুকরা হে হয়েছে এটু মেমরি হে হয়ে আছে ইট শোস দ্যাট হিউম্যান লাইফ ইজ ট্রানজিটরি ये कैसे हिमान मानव जी मानव जीवन तो ट्रेजिटरी
ধ্যান জ্যোতি মানে মানুষের জীবনটা কি স্থায়ী নয় অস্থায়ী। আর্ন কার্ডবোর্ড হুইচ রিমেইনস এ মেমোরেবল পিস অফ পেপার, আর কার্ডবোর্ডটা এখন মেমোরেবল পিস অফ পেপার হিসাবে থাকি যায়, আর মানে মেমোরি হিসাবে থাকি যায়। এতিয়া আমি বুঝি পালানে এক নম্বর কোশ্চিনটা খুবই দরকারি, তোমালোকে ঘরত ভালকৈ প্র্যাকটিস করিবা। এক নম্বর কোশ্চিনটা অহার পুরা সম্ভাবনা আছে, একেবারে তোমালোকে মই কৈছো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর ইয়োর এক্সামিনেশন। ওকে নাও কাম টু কোশ্চিন নম্বর থ্রি, টুটো ইয়ার পিছত আলোচনা করি। হোয়াট হ্যাজ নট চেঞ্জড ওভার দ্য ইয়ার্স, ডাজ দিস সাজেস্ট সামথিং টু ইউ, কি কৈছে হোয়াট হ্যাজ নট চেঞ্জড ওভার দ্য ইয়ার, গোটেই বস্তুটি কোনটো বস্তু কি চেঞ্জ নহয় কি পরিবর্তন হয়, ডাজ দিস সাজেস্ট সামথিং টু ইউ, এইটাই তোমাক কিবা নতুন কিবা পরামর্শ দিয়ে নাকি। আনসার, দ্য সি হ্যাজ নট চেঞ্জড ওভার দ্য ইয়ার্স, দ্য সি সিম্বলিক সিম্বলাইজেস ইটার্নিটি, কি কৈছে দ্য সি হ্যাজ নট চেঞ্জড ওভার দ্য ইয়ার, মানে গোটেই বছর সিটো পরিবর্তন হয়, এই একটা সিটো কি সিম্বলিক ইটার্নিটি বলে কোয়া হয়েছে। এই প্রথম অংশটোর আনসার হল ডু ডাজ দিস সাজেস্ট সামথিং টু ইউ, এইটাই তোমাক কিবা আর নতুন সাজেস্ট বা পরামর্শ দিছে নাকি। আনসার, ইট সাজেস্ট দ্যাট দ্য এক্সিস্টেন্স অফ হিউম্যান লাইফ ইজ মোর ট্রানজিয়েন্ট দেন দ্যাট অফ এ নেচার অ্যান্ড ইটস অবজেক্ট, এইটোয়ে এইটোয়ে সাজেস্ট করেছে যে দ্য এক্সিস্টেন্স অফ হিউম্যান লাইফের স্থায়িত্বটো কি ইজ মোর ট্রানজিয়েন্ট দেন দ্যাট অফ নেচার, নেচার আর ইয়ার বস্তুর পরা বেশি কি বেশি ট্রানজিয়েন্ট বলে কোয়া হয়েছে। দ্য সি হ্যাজ লিটিল চেঞ্জ ওভার দ্য ইয়ার্স, বাট দ্য ফেসেস অ্যান্ড দ্য ফিল অফ দি থ্রি গার্লস আর ট্রেভেলি ট্রানজিয়েন্ট, যেহেতু কি কৈছে দ্য সি হ্যাজ লিটিল চেঞ্জড ওভার দ্য ইয়ার, কি কয় সিটোর অলপ হলেও বছর চেঞ্জ হয়, কিন্তু দেহেই মুখমণ্ডল অ্যান্ড ভরি থ্রি গার্লস তিনজন ছোৱালীর কি আছিল ট্রেভেলি ট্রানজেন্ট আছিল, আর সেই থ্রি ছোৱালী তিনজনীর কথা কৈছে কি তিনজনী ছোৱালী মানে প্রবীণ মাক আর মাকর খুড়াকর ছোৱালী দুজনীর সিহঁতর মুখমণ্ডল আর ভরিখন ট্রেভেলি ট্রানজেন্ট বলে ইয়াতে কোয়া হয়েছে, বুঝি পাইছে নে। ঠিক আছে, নাও কাম টু কোশ্চিন নাম্বার টু, হোয়াট হ্যাজ দ্য ক্যামেরা ক্যাপচার্ড, হোয়াট হ্যাজ দ্য ক্যামেরা ক্যাপচার্ড, ক্যামেরা কি ক্যাপচার করেছিল, তার মানে যে ক্যামেরা আছিল ক্যামেরাটোয়ে কবিতাটিতে উল্লেখ থাকা ক্যামেরাটো কি ক্যাপচার করেছিল কি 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 করেছিল কি ফটো তুলেছিল। আনসার, দ্য ক্যামেরা হ্যাজ ক্যাপচার্ড দ্য ফটোগ্রাফ অফ দ্য পোয়েটস মাদার অ্যান্ড হার টু গার্ল কাজিনস হু আর প্যাডলিং অ্যালং দ্য সিশোর, কি কৈছিল ক্যামেরাটোয়ে কি করেছিল কি ক্যাপচার করেছিল যে কবির মাক আর কবির মাকর দুজনী খোরাকর ছোৱালী যিজনে যিবরে কি প্যাডলিং অ্যালং দ্য সিসর, মানে সাগরের তরাং পানিত খোজকাড়িছিল, সিহঁতর বা সাগরের সেই পাৰৰ পানিত খোজ করাটো প্যাডলিং সাগর পাৰত খোজ করার সেই ছবিটো ক্যামেরা কি করেছিল ক্যাপচার করেছিল, বুঝি পাইছে নে। অ্যান্সারটো কি, দ্য ক্যামেরা হ্যাজ ক্যাপচার্ড দ্য ফটোগ্রাফ অফ দি পোয়েটস মাদার অ্যান্ড হার টু গার্ল কাজিনস হু আর প্যাডলিং অ্যালং দ্য সিসর, এইখিনিয়ে আছিল আজির পাঠের মূল বিষয়বস্তু। গতি মাই ডিয়ার স্টুডেন্টস, তোমালকে নিশ্চয় আজির এই ভিডিওটো তোমালকে ভালকৈ বুঝি পাইছা, যদি তোমালকে ভিডিওটো বুঝি পাইছা তেতিয়াহলে তোমালকে ভিডিওটোতে এটা লাইক করিবা,
কমেন্ট করিবা আর বন্ধু বান্ধবীর লগত ভিডিওটো শেয়ার করিবা। আর এইখিনিতে আরো একটা কথা কও, অহা ক্লাসত মই তোমালোকর আগত এই টেক্সচুয়াল কোশ্চিনরে লাস্ট আর চারিটামান কোশ্চিন তোমালোকর আগত করিবলগীয়া আছে, সেইকেইটা করে দিম। করে দিয়ার পিছত এইটো চ্যাপ্টার কমপ্লিট হব, আর এইটো চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পিছত চাইল্ডহুড কবিতাটো তোমালোকর আগত আলোচনা করি। আর ইপিনে তোমালোকে নিশ্চয় দ্য পোর্ট্রেট অফ এ লেডি এইটো পড়ি আছা। তো স্টে উইথ মি এন্ড এনজয় ইয়োর ক্লাস। থ্যাংক ইউ।